নদীর পাড় ধরে হেঁটে যাচ্ছিলাম, তো একটা পর্যায়ে চোখ পড়লো এই বাঁশের মাথায় একটি ফিঙে পাখি চুপচাপ বসে আছে। তো আমি ভাবলাম ওর উড়ে যাওয়াটা আজ ভিডিও করব, কিন্তু ক্যামেরা চালু করার পর সে ঠায় বসে আছে তো বসেই আছে, ওরার কোনো নাম নেই। নদীর ওপারের মানুষ এবং নদীতে যারা মাছ ধরতেছিল তারা সবাই মিলে আমার দিকে তাকিয়েছিল। অবশেষে পাখিটি উড়ে গেল এবং আমার ভিডিও করাটা সার্থক হলো। ধন্যবাদ।